सो हेलो गाइज, वेलकम टू माय यूट्यूब चैनल वंस अगेन। आज हम आए हैं माँ तारा मोटर्स। जैसे कि आप देख सकते हैं, ये है यहाँ पे आपको सेकेंड हैंड बाइक्स जो ख़रीदना हो तो आप ख़रीद सकते हैं, उसको सेल कर सकते हैं, आप अगर बेचना है बेच सकते हैं, या अगर आपको एक्सचेंज करना है तो वो भी कर सकते हैं। स्पेशली ये उन लोगों के लिए, बेहाला में ये शॉप है तो आपके लिए बहुत ही स्पेशल होने वाला है ये व्लॉग। अगर आप बेहाला में रहते हैं या कहीं भी रहते हैं, लेकिन अगर आपको एक सेकेंड हैंड बाइक परचेज़ करनी है, क्योंकि बहुत लोग ऐसे होते हैं जो लोग फर्स्ट हैंड बाइक एक बार में नहीं परचेज़ करते, लोग सोचते हैं कि थोड़ा सा पहले सेकेंड हैंड में हाथ सेट कर ले। तो अगर आप भी लेना चाहते हैं एक सेकेंड हैंड बाइक तो आप ज़रूर ये व्लॉग एंड तक देखिए। आपको मैं सारी बाइक की सारी डिटेल्स बताऊंगा कि आपको यहाँ पे देख सकते हैं अंदर पूरा भरी हुई है बाइक्स, तो सब टाइप की बाइक्स आपको यहाँ मिल जाएंगी। तो मैं डायरेक्ट आपको जो यहाँ के दुकान के ओनर है उनसे हर एक बाइक का रेट और कितनी चली है वो मैं आपको इस व्लॉग में ज़रूर ध्यान से बताऊँगा, जिससे कि आपको पता चल जाएगा और अगर आपको ख़रीदना हो तो आप यहाँ पर आके इंक्वायरी कर सकते हैं। तो गाइस चलिए अब हम लोग जाएंगे अंदर और बात करेंगे बुबैदा से, जो हमें ये सारी बाइक्स के बारे में हर एक डिटेल समझाएंगे। चलिए गाइस। তো দাদা আমাদের সব বাইকের ব্যাপারে এক একটা ভালোভাবে ডিসক্রিপশন বলবে। এনার নাম হচ্ছে বুবাইদা। তো চলুন একবারে বুবাইদার কাছেই যাই আর ওনার থেকেই সব জেনে নিই। এটা আছে আপনার 2021-এরই গাড়ি, 1 মাসের গাড়ি আছে। এটা 1,45,000 টাকা দাম আছে, 500 কিলোমিটার চলা আছে, মাত্র 500 কিলোমিটার চলা আছে, নতুন গাড়ি আছে, একদম নিউ কন্ডিশন আছে, স্ক্র্যাচলেস কন্ডিশন আছে। তারপরে আছে আপনার হলো কি এটা KTM 125 আছে, RC 125। এরপরে আছে আপনার ভার্সন 3 আছে, ভার্সন 3 আপনার 2019-এর গাড়ি আছে। এটা 4,000 কিলোমিটার চলা আছে, এটা আপনার 1,30,000 টাকা দাম আছে। এটা আপনার 2019-এর গাড়ি আছে। সব গাড়ি, বেশিরভাগ গাড়িরই 5 বছরের ইন্স্যুরেন্স পেয়ে যাবেন। 5 বছরের ইন্স্যুরেন্স আপনার কোম্পানি থেকে যেটা দেয় নতুন গাড়ি কিনলে সেটাই পাবেন। এটা আপনার 1,30,000 টাকা দাম আছে, 4,000 কিলোমিটার চলা আছে। আর এই KTMটা আপনি বলেন BS6 মডেল। KTMটা BS6 গাড়ি আছে, এটা BS6 গাড়ি আছে, এটা BS4 গাড়ি আছে, বাকি মোটামুটি সব গাড়ি BS4ই আছে। তারপরে আছে আপনার লোকে ডমিনর আছে। ডমিনর আপনার 2018 লাস্টের গাড়ি আছে, ওটা আপনার 1,35,000 দাম আছে। ABS মডেল আছে, ডুয়েল চ্যানেল ABS আছে, ডমিনর 400 ABS আছে। আর ওটা কত চলেছে ডমিনর? ওটা চলা আছে আপনার 7,500 চলা আছে। 7,500। আর এটা 135 135 দাম, 135 দাম আছে। 2018 লাস্টের গাড়ি আছে। তারপরে আছে আপনার 2019-এর আপনার ভার্সন 3 আছে, সেম মডেল, এটার ওটা সেম মডেল আছে। ওটা আপনার 2000 একটু বেশি চলা আছে, ওটা আপনার 8,000 মতো চলা আছে। আচ্ছা, ওটা আপনার 1,15,000 টাকা দাম আছে। ঠিক আছে, ওটা 2019-এর, হ্যাঁ 1,15,000 টাকা দাম আছে। তারপরে আছে আপনার লোকে RS200 আছে। RS200 আছে আপনার 2019-এর মিডলের গাড়ি আছে। ওটা আপনার সব মোটামুটি সব গাড়িরই 5 বছরের ইন্স্যুরেন্স পাবেন। এইটারও 5 বছরের ইন্স্যুরেন্স পাবেন, এটারও 5 বছরের ইন্স্যুরেন্স পাবেন। এটা আপনার 2019-এর গাড়ি আছে, 19-এর মিডলের। এটা আপনার 1,30,000 দাম আছে, একদম নতুন গাড়ি আছে, একদম নতুনের মতো গাড়ি আছে। এটা আপনার নন ABS আছে, ABS নেই এটাতে। তারপরে আছে আপনার RC200 আছে। RC200 আপনার 2019-এর গাড়ি আছে, এটা 1,45,000 দাম আছে, 2019-এর মডেল গাড়ি আছে। RC200 BS4 গাড়ি, এটাতেও আপনার 5 বছরের ইন্স্যুরেন্স পাবেন। আর এটাও কত চলেছে? এটা আপনার চলা আছে আপনার 6,000 মতো চলা আছে। এটা একদম স্ক্র্যাচলেস কন্ডিশন আছে, এক্সট্রা ফিটের আপনার স্টিকারটা করা আছে ভালো, একদম এক্সট্রা কোম্পানি ফিটেড নয় এটা, তবে এটা স্টিকারটা তুলে দিলে আমার নতুনের মতোই পেয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে। তারপরে আছে আপনার 180 আছে, 180 2017-এর মডেল গাড়ি আছে। এটা আপনার 45,000 দাম আছে, 2017 মডেল BS4 গাড়ি আছে, 45 দাম আছে এটা। 45, হ্যাঁ। তারপরে আছে আপনার AS150 আছে, 2016-র গাড়ি আছে। এটা আপনার 40,000 দাম আছে, 2016-র গাড়ি আছে। এটা আপনার 15,000 চলা আছে, এটা 15,000 চলা আছে। এটা আপনার 180টা চলা আছে, আপনার 12,000 মতো চলা আছে। আচ্ছা। এদিকে আছে আপনার হার্লে ডেভিডসন আছে, 2016 মডেল। এটা আপনার 7,000 কিলোমিটার চলা আছে। এটা আপনার এক্সট্রা ফিটেড, আপনার লেগ গার্ড, ব্যাক রেস্ট, বসে সাউন্ড সিস্টেম সব এক্সট্রা ফিটেড আছে এগুলো। এটা আপনার 2,90,000 দাম আছে, 290 দাম আছে, 2016-র গাড়ি আছে। এটা 2016-র গাড়ি আছে। এটা কত চলেছে বললেন? এটা আপনার 7,000 কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার আছে। আর এইসব গাড়ি কি হয়, যেগুলো আপনার এই গাড়িগুলো আপনার বেশিরভাগ 3 নম্বর ওনার, 4 নম্বর ওনার হয়ে থাকে বেশিরভাগ, কারণ এই গাড়িগুলো অনেক হাত হয়। তো এটা আপনার ফার্স্ট ওনার আছে, গাড়ির নাম্বার মেরে দেখে নেবেন, ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম ফার্স্ট ওনার আছে, একদম ঠিক আছে।
ওপরে আছে আপনার ডিউক আছে, এখানে ডিউক আছে আপনার 2017 মডেল আছে, ডিউক 200 BS4 গাড়ি আছে, এটাও আপনার ফার্স্ট ওনারের গাড়ি আছে। সব গাড়ির একটা কি, সব গাড়ির ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। ডাউন পেমেন্ট আপনার 25 থেকে স্টার্টিং আছে মোটামুটি সব গাড়ির। এবার এটার দাম আছে আপনার লোকে 1,10,000 টাকা দাম আছে, 2017 BS4 মডেল আছে, 2017 গাড়ি আছে। 2017 এটা কত চলেছে বললে? এটা আপনার 11,000 মতো চলা আছে, এটা 11 মতো, হ্যাঁ 17 মডেল আছে। KTM ডিউক 200, এদিকে আপনার ম্যাস্ট্রো আছে, এটা আপনার ম্যাস্ট্রোটা আপনার হলো কি 2018 লাস্ট মডেল আছে, এটা আপনার 4,500 চলা আছে, 2018 লাস্টের গাড়ি আছে, 4,500 চলা আছে। এটা আপনার 42 দাম আছে, 42 ম্যাস্ট্রো একদম 42 দাম আছে। ওদিকে আপনার ইউনিকর্ন আছে, ইউনিকর্নটা আপনার 35 দাম আছে, 2014 গাড়ি আছে। হন্ডা ইউনিকর্ন 150cc গাড়ি আছে, 150। ওটা কত চলেছে? ওটা আপনার চলা আছে আপনার 22,000 চলা আছে, 2000 হ্যাঁ 2014 গাড়ি আছে, 22,000 চলা আছে। এদিকে আপনার আছে গ্রাজিয়া আছে, একদম নিউ মডেল হন্ডা গ্রাজিয়া, ম্যাট ব্রেক লাইট, এক্সট্রা ব্রেক, রাউন্ড গার্ড, ফ্রন্ট গার্ড সব লাগানো আছে। এটা 2019-এর মিডলের গাড়ি আছে, এটা আপনার 60 দাম আছে, 60,000 টাকা, 60 দাম আছে। এটা কত? 2019-এর লাস্টের গাড়ি আছে, 5,500 চলা আছে, 60,000 টাকা দাম আছে। ফাইন্যান্স গাড়ির অ্যাভেলেবেল আছে, 17,000 টাকা মিনিমাম ডাউন পেমেন্ট আসবে স্কুটিতে, 17,000 টাকা হ্যাঁ মিনিমাম ডাউন পেমেন্ট। এরপরে আপনার থান্ডারবার্ড আছে, থান্ডারবার্ড 3টে আছে, 1টা 2টো 3টে থান্ডারবার্ড। এটা আপনার 1,10 দাম আছে, 17 গাড়ি, এটা আছে 18 গাড়ি, 350 ওটা 350X, দুটো 350X ওটা নিউ মডেলটা আছে, এই দুটো নর্মাল আছে। আপনার এটা 1,10 দাম আছে, এটা এক্সট্রা ফিটেড আপনার অ্যালয় রিং পেয়ে যাবেন, অ্যালয় রিং, টিউবলেস টায়ার, ঠিক আছে, সাইলেন্সার, এগুলো সব এক্সট্রা ফিটেড আছে, এক্সট্রা ফিটেড। আর এই দুটোর মধ্যে মানে এটার ওটার, এটা 2017 মডেল আছে, এটা 2018 মডেল আছে। এটা 1,10 দাম আছে, ওটা 1,30 দাম আছে। আচ্ছা ঠিক আছে, এটা 18 লাস্টের গাড়ি আছে, এটা 17 মিডলের গাড়ি আছে। দুটোই মানে কেরম চলে? BS4 এটা আপনার চলা আছে আপনার 15,000 মতো চলা আছে, ওটা 8,000 চলা আছে। ব্ল্যাকটা 15,000, ওটা 8,000 চলা আছে একদম। সামনে আছে আপনার থান্ডারবার্ড X আছে, থান্ডারবার্ড X আপনার 2019-এর লাস্টের গাড়ি আছে, এটা 19-এর নভেম্বর মাসের গাড়ি আছে। থান্ডারবার্ড X উইথ ABS মডেল আছে, হ্যাঁ এটা 5,000 কিলোমিটার চলা আছে। এটা আপনার 1,50 দাম আছে, 1,50,000 টাকা দাম আছে। এটা একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, হোয়াইট কালার, নিউ এডিশন যেটা এখন চলছে, একদম নতুন গাড়ি আছে। তারপরে আপনার বিক্রান্ত আছে, বাজাজ ভি আছে, বাজাজ ভি 2017 মডেল গাড়ি আছে, ওটা আপনার 38,000 টাকা দাম আছে। তারপরে আপনার FZ আছে, FZ হয়ে যাবে আপনার 15,000 টাকা, এটা সব থেকে লো বাজেটে ওটাই আছে আমাদের। আর বাইরে কিছু লো বাজেটের গাড়ি আছে 15,000 টাকা 20,000 টাকা বাজেটে, আচ্ছা লো বাজেটের মধ্যে। তো মানে যা গাড়ি আছে বেশিরভাগ স্পোর্টি টাইপ গাড়ি আমার কাছে পাবেন। তো তার মানে যদি আমরা দেখি তাহলে একদম আপনার কাছে স্টার্ট হচ্ছে ওইখানে, স্টার্ট আপনার মোটামুটি 15,000 থেকে স্টার্টিং আছে, 15,000 থেকে মিনিমাম আপনার 4-5টা গাড়ি পাবেন 15,000 এর পর থেকে। এরপরে যা গাড়ি আছে সব স্পোর্টি টাইপ গাড়ির মধ্যে পাবেন। আর তো 15,000 থেকে মিনিমাম প্রাইস শুরু হচ্ছে, আর ওটা যাচ্ছে হচ্ছে আপনার এটাই হার্লেটাই মানে ম্যাক্স বলে না, ম্যাক্স একদম হার্লেটা ম্যাক্স আছে আপাতত আমার কাছে, আপাতত হার্লেটা ম্যাক্স আছে, হার্লেটা ম্যাক্স আছে। তো আপনি মানে যারাই আসছেন, যারা মানে সব টাইপের গাড়ি আপনি পেয়ে যাবেন। তো আমি এটা সাজেস্ট করছি আপনারা এখানে এসে একবার দেখুন, বউয়েদের সাথে কথা বলুন, আমি সব ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো আপনারা একদম ভালো করে পেয়ে যাবেন যে আপনার যেই মানে যার যেরকম পছন্দ সে তেরমভাবে গাড়ি নিতে পারে নিজের মতো। বেশিরভাগ যত স্পোর্টি টাইপ গাড়ি আছে বেশিরভাগই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। বুলেট বলুন, KTM এর যে কোনো গাড়ি বলুন, RS বলুন, আপনার R15 বলুন, যত নিউ মডেল R15 যত 2018, 19, 20, 21 গাড়ি আছে সব নিউ মডেল গাড়ি আমার কাছে পেয়ে যাবেন। তো আর ওই যে আপনি বললেন যে 15 না কত, ওইগুলো বাইরে 15,000 হ্যাঁ 15,000 আপনার বাইরে RTR আছে, ওইগুলো তাহলে FZ হয়ে যাবে আপনার 2010-এর 11 গাড়ি আছে 15,000 এ, RTR আছে বাইরে আপনার 220 আছে, বাইরেও আছে 220 আছে আপনার। এটা আপনার 2018 মডেল গাড়ি আছে, এটা আপনার হলো কি 75 দাম আছে, 2018 মিডিল মডেল গাড়ি আছে, WB01AM নাম্বার আছে, 2018 মিডিল মডেল আছে, বেলতলা রেজিস্ট্রেশন আছে। আচ্ছা ঠিক আছে, সামনে ওখানে হবে 2020-এর গাড়ি আছে আপনার, 19-এর লাস্টের আছে, এটা সরি 19-এর ডিসেম্বরের গাড়ি আছে, এটা 15ই ডিসেম্বর 2019-এর গাড়ি আছে। আচ্ছা এটা আপনার হলো গিয়ে 95 দাম পড়বে একদম, এটা একদম ব্র্যান্ড নিউ আছে, জাস্ট গাড়িটা এসছে সব, এখনো রেডি হয়নি গাড়ি। তোমার 8220 সবে এসছে, রেডি হয়নি। অ্যাক্টিভা স্কুটির মধ্যে কম বাজেটে আপনার 25 বাজেটে অ্যাক্টিভা হয়ে যাবে, বুঝতে পেরেছি, কম বাজেটের মধ্যে স্কুটির মধ্যে। এছাড়া ওখানে ডিসকভার আছে, ডিসকভার হয়ে যাবে 15 টাকা, 15,000 টাকা, 18,000 টাকা বাজেটে। তো আপনারা দেখে নিন, আপনারা সব টাইপের বাইক এইখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেরম পছন্দ সে তেরমভাবে, যার বাজেট কম সেও পেয়ে যাবে, যার বাজেট একটু বেশি সেও পেয়ে যাবে। তো ওরম কোনো ইয়ে নেই। আর দাদার কাছে আসলে তো এই প্রাইসগুলো কি ফিক্স না আবার এগুলো নেগোশিয়েবল? প্রাইসগুলো দেখুন, ফাইন্যান্স নিলে অ্যাকচুয়ালি কী হয়, প্রসেসিং ফি কাটে একটা ফাইন্যান্সে, প্রসেসিং ফিটা আমাদের থেকে ফ্রি, প্রসেসিং ফিটা আমরা নিই না, এই জন্য গাড়িগুলো যে দামটা রাখি সেই দামের উপরেই আমরা ফাইন্যান্স করি। আচ্ছা প্রসেসিং ফিটা আমরা নিই না কোনো গাড়ি, কারণ প্রসেসিং ফি একটা গাড়ি ধরুন 90,000 টাকা লোন হলে মিনিমাম 3,000 টাকা 4,000 টাকা প্রসেসিং ফি কেটে নেয়, কিন্তু সেই প্রসেসিং ফিটা নিই না। প্রসেসিং ফি ছাড়া না, প্রসেসিং ফি ছাড়া নাম ট্রান্সফার কস্ট যেটুকু হয় 4,000 টাকা, 5,000 টাকা, 6,000 টাকা, যেরকম অ্যাড্রেস অনুযায়ী সেই খরচাটা আমরা নিই, শুধু নাম ট্রান্সফারের খরচাটা। আর ফাইন্যান্সে গাড়ি নিলে ইনক্লুডিং নেম ট্রান্সফার তো করতেই হবে, প্লাস 1 বছরের ইন্স্যুরেন্স আমাদের থেকে ফ্রি পাবেন।
আর যদি ক্যাশে নেন, ক্যাশে নিলেও নাম ট্রান্সফার হয়ে যাবে, ক্যাশে নিলে নাম ট্রান্সফার চার্জটা কম হবে। ফাইন্যান্সে নিলে নাম ট্রান্সফার যেহেতু হাইপোথিকেশন আবার ওর মধ্যে ওঠে, তার জন্য নাম ট্রান্সফার খরচাটা একটু বেশি হয়ে যায়। আচ্ছা, বুঝতে পেরেছি। তো মানে যা নাম ট্রান্সফারের কস্ট হবে সেটা তো দেখুন সবাইকে বের করতে হবে। নাম ট্রান্সফার যে কোনো গাড়ির হয়ে যাবে কনফার্ম, যে কোনো গাড়ির আপনার নাম ট্রান্সফার কমপ্লিট পাবেন। নাম ট্রান্সফার এই নয় যে নাম ট্রান্সফার হচ্ছে না বা কিছু না, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার কমপ্লিট পাবেন। নাম ট্রান্সফার এটা হলো। আর বলছি যে প্রসেসিং ফি দাদা বললেন যেরকম প্রসেসিং ফিটা যেরকম বাকি গাড়িতে হয়তো বাকি শোরুমে ওরা নিয়ে নেবে, এইখানে দাদারা ওইটা প্রসেসিং ফি আমরা কোনো কারোর থেকে নিই না। যারা গাড়ি কিনে হচ্ছে আজ পর্যন্ত আমার থেকে কারোর থেকে প্রসেসিং ফি নিয়ে নিই, আর আগামী দিনেও নেবো না। কারণ যে 3-4 হাজার টাকা সেই বার্গেনিং করার জায়গায় আসে, তার জায়গায় আপনার প্রসেসিং ফিটা আমরা নিই না। প্রসেসিং ফিটা এই কারণেই ছেড়ে দিই, যেহেতু 4,000 টাকা 5,000 টাকা প্রসেসিং ফি ছেড়ে দিলে কাস্টমারদের দামের থেকেও সেটা মাইনাস হয়ে যায়। একই ব্যাপার হয়, কাস্টমারদের থেকে যদি দাম ছেড়ে দিই 5,000 টাকা, প্রসেসিং ফি আবার 5,000 টাকা অ্যাড করে সেই একই জায়গায় এসে দাঁড়ায়। এর জন্য প্রসেসিং ফিটা নিই। তো দাদা আপনাদেরকে সব প্রাইস ভালোভাবে বলে দিয়েছে। এবার আপনি ওই ভেতরে নাম ট্রান্সফার বা ওইটার কি ডকুমেন্টেশন বা ওইগুলো ডকুমেন্ট আপনার নর্মাল ডকুমেন্ট লাগে মোটামুটি 99,000 পর্যন্ত লোনে, 99,000 টাকা পর্যন্ত লোন পর্যন্ত আপনার আধার কার্ড, ভোটার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুকের জেরক্স, চেক আর আপনার এক কপি ফটো লাগে, ব্যাস এটুকুই আপনার ডকুমেন্ট লাগে। কোনো ইনকাম প্রুফ লাগে না। যদি হার্ডলে নিতে হয় তখন ইনকাম প্রুফ দিতে হবে। হার্ডলেটার জন্য শুধু একমাত্র ইনকাম প্রুফ লাগবে, এছাড়া 99 পর্যন্ত লোনে কোনো ইনকাম প্রুফ লাগবে না। বুঝতে পেরেছি। তো দাদা আমাদেরকে ভালোভাবে সব বলে দিয়েছে। এবার ওই আইডিএফসি আপনি কি এটা বলছেন ওইখানে? আইডিএফসি আমাদের আইডিএফসি হয়, হুইলস ইএমআই হয়। আইডিএফসিটাই বেশি হয় কারণ আইডিএফসির লোনটা খুব ফাস্ট হয়, একদিনে আমরা গাড়ি ডেলিভারি দিই। যেদিনকার সকালবেলা যদি আসেন, যেদিনকার গাড়ি নেবেন, যদি ফাইন্যান্সে গাড়ি নিতে হয় সকালবেলা মর্নিংয়ে আসতে হবে 11টার সময়, বিকেলবেলার মধ্যে গাড়ি আপনি নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। মানে একদিনে ফাইন্যান্স কমপ্লিট করে গাড়ি নিয়ে যাবেন। যেরকম নতুন গাড়ি যেরকম দিচ্ছে পুরোনো গাড়িও সেরকমভাবেই আমরা দিই। আর নতুন গাড়ি আগে কী হতো, পুরোনো গাড়ি তো একদিনে দেওয়া যেত না, কারণ যেহেতু গাড়ি ভ্যালুয়েশনের ব্যাপার থাকে। ভ্যালুয়েশনটা এখন শোরুমে যাদের ছেলেদের দিয়েছে আইডিএফসি, তারাই এখন নিজেরাই ভ্যালুয়েশন করে নিচ্ছে। নিজেরা ভ্যালুয়েশন করে নিজেরাই ওরা পাঠিয়ে দিচ্ছে, আপলোড করে দিচ্ছে, তার জন্য তাড়াতাড়ি গাড়িটা দিয়ে দিতে পারছি। এর জন্যই একদিনে গাড়ি দিতে পারছি আমরা, নাহলে একদিনে সম্ভব হয় না। অনেকেই একদিনে দিতে পারে না, কিন্তু একদিনে দিয়ে দেবো আমরা। কিন্তু সকালে আসতে হবে, রাতে আসলে সন্ধ্যেবেলা আসলে হবে না। সন্ধ্যেবেলা আসলে গাড়ি ভ্যালুয়েশন হয় না, ভ্যালুয়েশন করে গাড়ি ডেলিভারি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট দেওয়া যায় না। সকালবেলা আসলে দিনের বেলা লগ ইন করে লোন অ্যাপ্রুভ হলে ভ্যালুয়েশন করে গাড়ি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আর আপনার দোকানটা কতদিন খোলা আর কি টাইমে একটু বলুন? দোকান আপনার ডেলি খোলা থাকে, মোটামুটি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। কেউ যদি আসার থাকে 9টা-10টা পর্যন্ত আমরা থাকি। আর দোকান একদমই আপনার মেন রোডের উপরে আছে, শখের বাজার। এই শখের বাজার সিগন্যাল থেকে জাস্ট 5 মিনিট এখানে আমরা আসতে হবে। তো এটা হয়ে গেল। আর দাদা এইখানে আপনাদের এখানে শুধু সেল না, আপনার তো এক্সচেঞ্জ আর ওই সবও করেন? সব কটা অপশান আছে। এক্সচেঞ্জ কেউ যদি করার পুরনো গাড়ি থেকে থাকে, তারা যদি গাড়ি নিয়ে এসে যদি বিক্রি করবে বা এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে অন্য কোনো গাড়ি নেবে, সেই অপশানও আছে। সেটা দিয়ে ডাউন পেমেন্ট করেও গাড়ি নিতে পারে, সেই অপশানও আছে। বা কেউ যদি শুধু বিক্রি করবে, বেস্ট ভ্যালু দেবো, সেটা আপনি নিয়ে এসে দেখতে পারেন। যা শোরুম যা ভ্যালুয়েশন দেবে, আদার শোরুম যা ভ্যালুয়েশন দেবে, তার থেকে বেস্ট ভ্যালু দেবো আশা করছি। তো আপনি দেখলেন বুবাইদার সাথে আমরা ডিরেক্ট কথা বলে নিলাম। তো আমি এই দোকানের যে নাম্বার আর অ্যাড্রেস আপনি তো এখানে দেখে নিচ্ছেন, তাও আমি আরেকবার করে ভালো করে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর নাম্বার, আর বুবাইদা তোমার নাম্বার আলাদা করে দিয়ে দেবো তাহলে? আমার নাম্বার এখানে 3টের মধ্যে আমার নাম্বার আছে। আচ্ছা, শোরুমের নাম্বার আছে, আমার দুটো আমার নাম্বার আছে। ঠিক আছে। হ্যাঁ, তো আমি নাম্বার আর লোকেশন সব ভালোভাবে আমি দিয়ে দেবো। আপনারা যদি বাইক কিনতে চান, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, তাহলে আপনারা এখানে আসুন, একবার দেখুন। একবার দেখে এখানে সব বাইক আপনারা এখানে দেখিয়ে দিয়েছি, দাম বলে দিয়েছি। আরেকবার এসে বুবাইদার সাথে ডিরেক্ট আপনি কথা বলুন, আপনার যেরম পছন্দ আপনি সেরম বাইকই পাবেন। আর বুবাইদা আপনাকে অনেক ভালোভাবে সব বুঝিয়ে দেবে। তো আপনারা, আমি এটাই সাজেস্ট করছি, যদি আপনারা ইন্টারেস্টেড হন সেকেন্ড হ্যান্ড বাইকে, তো একবার এসে এখানে দেখে যান। তো আজকে আমরা ব্লগটা এখানেই এন্ড করছি। বুবাইদা আর কিছু আপনার বলা আছে তো বলে দাও। একবার আসুন, এসে গাড়ি দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, তারপরে আপনি দেখবেন। আরও 5টা শোরুম ঘুরে দাম জিজ্ঞাসা করে আসুন, এসে আমার কাছে গাড়ি নিন, কোনো অসুবিধা নেই। আসুন, তারপরে দাম নিয়ে যদি কিছু অসুবিধা হয়, দাম সে অ্যাডজাস্ট করার জায়গা থাকলে অবশ্যই করে দেবো, দাম অ্যাডজাস্ট করে। তো বুবাইদা ওই অপশনটাও দিয়েছে যে দাম যে আছে ওটা আপনি এসে কথা বলুন, বুবাইদা ওটার সাথে নেগোসিয়েশন করে আপনি একটা রেটে ফিক্স করতে পারেন। তো এটাই আমি সাজেস্ট করছি, আপনি একবার এসে এখানে দেখে যান। তো বুবাইদা, থ্যাংক ইউ সো মাচ, আপনি এত হেল্প করলেন। আর আই হোপ আপনারা সব বুঝে গেছেন ভালোভাবে। আজকে ব্লগটা এখানেই আমি এন্ড করছি। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব একদম করে দেবেন। আর এরমই ব্লগ যদি আপনারা চান আরও আসে, তা আপনার লাইক নিচে কমেন্ট করে বলে দেবেন আমাদের যে আপনার আর কি কি দেখার ইচ্ছে, আর কোন কোন শোরুম বা আর কি কি বাইক এখানে আরও আপনি দেখতে চান। তো যেরম আপনি বলবেন সেরম আমি বাইক এনে দেবো। থ্যাংক ইউ সো মাচ। আর আমরা আপনার সাথে দেখা করবো এর পরে আরেকটা ব্লগে। বাই গাইস।